শুভেচ্ছা বন্ধুগণ, যে যেখান থেকে ভিডিও দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। একটা মারাত্মক ট্রেন অ্যাক্সিডেন্ট থেকে এই লোকটা কিভাবে বেঁচে গেল সেই বিষয়টা একটু লক্ষ্য করে দেখুন। বন্ধুগণ, রাস্তা পারাপারের সময় বা কোনো রেল লাইন ক্রস করার সময় আমরা অনেকেই কোনো দিক থেকে গাড়ি ঘোড়া আসছে কিনা বা রেলগাড়ি আসছে কিনা সেটা না দেখেই রাস্তা পার হওয়া শুরু করি। এটা যে আমাদের জন্য কতটা মারাত্মক হতে পারে তা এই ভদ্রলোকের মোটরসাইকেল নিয়ে সিগন্যাল না মেনেই রেল লাইন পার হতে যাওয়ার দৃশ্যটা ভালো করে খেয়াল করুন। সামান্য এক মুহূর্ত দেরি হলেই হয়তো এই ভদ্রলোক আর পৃথিবীর আলো দেখা থেকে বঞ্চিত হতেন। তাই রাস্তা পারাপারের সময় আপনি গাড়ি নিয়ে যান বা পায়ে হেঁটে রাস্তা পার হন, সব দিক ভালো মতো খেয়াল করে তারপরে রাস্তা পার হবেন বা রাস্তা ক্রস করবেন। সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।